সুলিন আবার উঠিবা যাজ্ঞখেনি, কাল ভুজঙ্গরে দরে বিয়পি পরক তোমার কেহরে মেঘালি, তারে সায়াত ঘাক খাই যাও জুন তরা আর বেলি, সুলিন আবার উঠিবা যাজ্ঞখেনি, অগ্নিসম্ভবা নয়নত লোয়া প্রলয় শিখারিতি, অগ্নিকণিকা বরশী সরক দুটি নয়নৰ নি, মুক্তকে হেৰে পিছত বান্ধিবা কাল সাপ যেন বেনি, এতিয়া চুলি নাবান্ধিবা যাজ্ঞসেনি, ৰুক্ষকেশু তেজ সানি ল'বা এইটো তোমাৰ পণ, পাঞ্চজন্যৰ মাত শুনা নাই, দেৱদত্তও বাজি উঠা নাই, হয়তো হবও পারে কৌরব সেনার নিধনের বাবে মিলা নাই মহাক্ষণ, পঞ্চপতির অনাথিনী প্রিয়া চুলির সায়াত মুখ লুকুয়াই ভীরু পাণ্ডবক ঢাকিবলৈ দিয়ল লাল, ধর্মপুত্র নীতির অধীন পাঠর আদি বিহন্ন রাবে বীর বৃকুলর ভোগত মগ্ন, মাদ্দিত নয় নামেই নলবা কুমলিয়া দেহি তেজর কথাত হয়তো খাইছে ভয়, যাজ্ঞখেনি সহায় নালাগে কারো, চুলির মেঘত ধুমুহা নামক মেঘ গর্জনত বিদ্যুৎ জ্বলি হস্তিনাপুরর সোণর কারে ধুলি হই মিলি যাও, আমার বুকুরে বগাই বগাই আহিছে তোমার প্রাণর তৃষ্ণা দুঃশাসনের তেজ, বহুতো সহিলো দুঃখ অপমান, বহুতো দেখিলো নীতির কামত অত্যাচারের নীতি, এতিয়া লভিছে আমার নদীয়ে উভতি বোয়ার গতি, কৌরব সেনার ইরিলির মাত এতিয়াও শুনি আছো, অন্ধরজার রাজ হাউলিত মরণর পাকা খেল, ভীর পুরুষর পল্লয় আমি বহুতো সহিলোকে, এতিয়া তাকেই ঘুরাই দিয়ার ক্ষণ, মুকলি চুলিত শুনিত সোনার রক্তিম আয়োজন, একেলগে আমি তেজেরে বোলাম কাল সাপ যেন বেনি, এতিয়া চুলি নাবান্ধিবা যাজ্ঞখেনী।